টাকা দান লাগবে না, তেল শেষ। আর দেখেন পাম্প থেকে কত দূরে। এখানে সম্পূর্ণ সঠিকভাবে ডিজেল, পেট্রোল ও অকটেন বিক্রয় করা হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। অ্যান্ড ওয়েলকাম টু মাই ফেসবুক পেজ অ্যান্ড ইউটিউব চ্যানেল সীমান্ত আহমেদ। আজকে বেসিক্যালি যাচ্ছি আমি নাটিয়াপাড়া তেলের জন্য, কারণ আপনারা সবাই অনেক দিন ধরেই জানেন আমাদের এইদিকে তেলে খুব ডিস্টার্ব করতেছে। এই কারণে আমি ভেবেছি যে নাটিয়াপাড়া থেকে তেল নেব, কারণ ওইখানে মাপে মোটামুটি ঠিকই দেয়। আর ওইখানে বিশেষ করে লেখাও আছে যে মাপ দিয়ে নিতে পারবেন, ইচ্ছা করলে দেখেও নিতে পারবেন। এই কারণে আমি ওইখানে চলে যাচ্ছি। যাওয়ার কথা ছিল সকালেই, বাট আমি যাচ্ছি এখন বিকেল 5:35। অনেকদিন পরে হাইওয়েতে উঠলাম, বাট আমার গাড়ির টান মোটামুটি বেশি দিব না, কারণ আমার পিছনে আছে আমার সোহেল চাচা, তাই টানাটানি ওইভাবে করাও যাবে না। আমি অলরেডি বাইক খোলার কাছাকাছি চলে এসেছি। কথা হচ্ছে একদম পাম্পে যে ফাইনালি চলে এসেছি পাম্পের কাছাকাছি। এই পাশে নাসির গ্রুপ আর আমি আছি পাম্পের কাছাকাছি। নাটিয়াপাড়া যে পাম্পটার কথা আপনাদের সাথে এতক্ষণ শেয়ার করেছি, সেইটা আমি অলরেডি সেটার কাছাকাছি চলে এসেছি। তেল শেষ। সব থেকে বড় বিষয়, আমার গাড়ির আজকেও তেল শেষ হয়ে গেছে, আর আমি অলরেডি, এটা হচ্ছে আনোয়ারা ফিলিং স্টেশন, আর এইখান থেকেই তেল নেওয়ার জন্য আমি চলে এসেছি। বাট মনে হচ্ছে ওই পর্যন্ত যাবে না, তেল শেষ। আর দেখেন পাম্প থেকে কত দূরে। এখানে সম্পূর্ণ সঠিকভাবে ডিজেল, পেট্রোল ও অকটেন বিক্রয় করা হয়, এটা লেখা। আর এই পাশে আমার গাড়ি গাইস। এখানে এটা হচ্ছে আনোয়ারা ফিলিং স্টেশন। এটা আমি প্রমোট করতেছি না, বাট এখানে লেখা যেহেতু। আর দ্বিতীয়ত আপনাদের দেখাবো আমি এখান থেকে বোতলেও তেল নিয়ে যে এদের মাপটা কীরকম কি, সেটাও দেখাতে পারবো ইনশাল্লাহ, আপনাদের দেখাবো। তাহলে দেখতে পাচ্ছেন আমার হাতে একটি অকটেন বুস্টার, আর অকটেন বুস্টারটা ভরে নেই। এখানে অকটেন বুস্টার দেখতে পাচ্ছেন। আমি সম্পূর্ণ দিব না, হালকা কিছু রাখবো। হ্যাঁ, সব থেকে মজার একটা বিষয় আপনাদের দেখাই আমি, সেটা হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন 2 লিটারের তেল, সম্পূর্ণ তেলই দেওয়া হবে, এটা বড় বিষয়। আর এইখানে লেখা আছে ক্রেতা চাইলে মাপ যাচাই করে নিতে পারবে। আর দেখেন মাপও কতটুকু সঠিক। অন্যান্য পাম্পের থেকে এটা একটা সুবিধা আছে। আর এর আগে আমি তা তো আপনারা জানেনই যে বোতলে তেলের জন্য গিয়েছিলাম, তেল দেয়ই নাই। তো দেখতে পাচ্ছেন দেখেন 2 লিটার তেল দিচ্ছে একদম। দেখেন মিটারেও দেখেন, বোতলেও খেয়াল করেন, একদম পারফেক্ট মাপ। আমারটা ভাই ফুল করে দেন। তো আমার গাড়িতে ফুল
করে নেই তারপরে, কারণ আমি কালকে তেল ওই ওই কি হলো ফুল করে না, এখন কতটুকু বোঝে আমি জানি না। এই চাবিতে ডিস্টার্ব হইতেছে কে, চাবি ডিস্টার্ব হওয়ার পর ফুল তো অলরেডি ফুল ট্যাঙ্কি তেল নেওয়ার জন্য বলছি। দেখি কয় টাকার তেল ওঠে, কারণ আমার গাড়িতে আমি আসার সময় দেখতে পারছি যে আমার গাড়িতে একদম তেল শেষ আর পাম্পে এসে বন্ধ হয়ে গিয়েছিল। তো এখন বোঝা যাবে যে আমার গাড়িতে কতটুকু তেল ঢুকতেছে। অলরেডি 550 টাকা ঢুকে গেছে। আমার গাড়ির ট্যাঙ্কি অলরেডি ফুল করা ডান, আর গাড়িতে তেল ঢুকছে অলরেডি 1800 টাকার আর 13.83 লিটার। টাকা দাম লাগবো না, টাকা কি সামনে দিয়ে দিব? তো বেশি আছে, 18টা দেন। ফেসবুক সীমান্ত আহমেদ, সীমান্ত আহমেদ, জি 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 দেন, যাবো নিব না মানে। অলরেডি আমার কাছে টাকা আছে 400, তার মানে আমি 2200 টাকা নিই। 1800 কিন্তু, জি সব আমারটাই 1800। আপনার টাকা দিচ্ছেন না তো সেই ওটা চলবো না আপনার কাছে? হয়েছে শেষ। হাঙ্গারিতে 13 পয়েন্টের উপরে, অর্থাৎ 13 লিটারের একটু বেশি তেলের জায়গা হয়। আর চলে যাব নিচ দিয়ে। অলরেডি 1800 টাকার তেল ভরে আমার পকেট একদম ফাঁকা। এখন আমি চলে যাব বাড়িতে, এই কারণে 10 কিলো দূরে চলে এসেছিলাম তেলের জন্য। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এবং ফেসবুকে ফলো দেননি, তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার তো করবেন মাস্ট। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।